দ্য প্যারট হ্যাজ গ্রিন ফেদার্স। তোতা পাখির সবুজ পালক রয়েছে। ইট হ্যাজ এ রেড পয়েন্টেড বিক। এটির একটি লাল বিন্দুযুক্ত চঞ্চু রয়েছে। ইট হ্যাজ এ রেড অ্যান্ড ব্ল্যাক রিং রাউন্ড দ্য নেক। এটির গলায় একটি লাল ও কালো রিং রয়েছে। ইট ক্যান টক অ্যান্ড ইমিটেট হিউম্যান ভয়েস। এটি কথা বলতে এবং মানুষের কণ্ঠস্বর অনুকরণ করতে পারে।